আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ ওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবরের মধ্যে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের এবং 2022 সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গভর্নমেন্ট মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 0184506188401377719858 এই নাম্বারে কল করে অনলাইনে করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাকে দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক কালার। দর্শক, একদম ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ডিজাইন করা, একদম দর্শক ডিজাইন দেখতে একদম নতুনত্ব এবং দেখেন খুবই সুন্দর এবং ফুটে রয়েছে। দেখেন ব্ল্যাকের ভিতরে গোল্ডেন একদম ফুটে রয়েছে এবং অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং দর্শক দেখেন প্রতিটি জায়গায় লেখা আছে, এদের মাল কত দেশে যায় সম্পূর্ণ দিকে লেখা আছে। দর্শক দেখেন এবং অরিজিনাল পাকিস্তানি একদম খোদাই কিন্তু লেখা আছে একদম, এবং 99% কপার, এটা প্রতিটি জায়গায় কিন্তু লেখা আছে। এবং বিদ্যুৎ সাশ্রয় একটি সিলিং ফ্যান, এই প্রথম বাজারে বিদ্যুৎ সাশ্রয়, মানে 100% বিদ্যুৎ সেফ, 100% বিদ্যুৎ সেফ, এনার্জি সেফ এবং 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং খুবই সুন্দর লোকটা দেন, একদম নতুনত্ব এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের সিলিং ফ্যান এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার পরিচিত একটি ব্র্যান্ড পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাখা সিলিং ফ্যান এবং অনেক বাতাস। এই দেখেন মোটর দর্শক অনেক হেভি একটা মোটর এবং কি অনেক পাওয়ারফুল একটি মোটর এবং কি দেখেন পাখাটা কিন্তু অনেক চওড়া। দর্শক, অনেক চওড়া একটা পাখা, সে কারণে বাতাসের ডেলিভারি অনেক বেশি এবং পাখাটা কিন্তু দর্শক 100% অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনি কখনোই কালো হবে না, জং দাম না, মরিচে পারবে না, মানে 100% অ্যালুমিনিয়ামের তৈরি পাখা এবং অ্যালুমিনিয়াম পাখার ভিতরে একদম গোল্ডেন খুব সুন্দর ডিজাইন করা, খুব গোল্ডেন ডিজাইন করা এবং পাখাটা কিন্তু অনেক চওড়া। দর্শক, এবং দেখেন মোটরটা কিন্তু অনেক হেভি একটা মোটর এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটা মোটর এবং কি ডাবল বেয়ারিংয়ে তৈরি। এই সিলিং ফ্যানটা কিন্তু দর্শক বেশি পাকিস্তানি ফ্যান, এটা কিন্তু ডাবল বেয়ারিংয়ে তৈরি, সে কারণে বাতাসের ডেলিভারি বেশি এবং কি টেকসই বেশি দিন এবং কি 100% তামার তৈরি মোটর, 100% তামার তৈরি মোটর এবং কি 2022 সালের নতুন প্রোডাক্ট এবং নতুন মডেল এবং কি দর্শক, এটা হলে কিন্তু আপনার সাউন্ডলেস, শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না এবং শব্দ হবে না এই সিলিং ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি। দর্শক, খুবই সুন্দর, দেখেন খুব গোল্ডেন ডিজাইন করা এবং গোল্ডেন ভিতরে গোল্ডেন ডিজাইন করা এবং কি সাইডে কিন্তু দর্শক খুব সুন্দর গোল্ডেন ডিজাইন করা আছে। সাইডে দেখেন সাইডে কিন্তু গোল্ডেন ডিজাইন করা আছে এবং অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ সিলিং ফ্যান খুবই সুন্দর। দর্শক দেখেন খুবই সুন্দর এবং ভিতরটা দেখাই আপনার, এ দেখেন প্রতিটি জায়গায় কিন্তু লেখা আছে মেড ইন পাকিস্তানে, প্রতিটি জায়গায় কিন্তু মেড ইন পাকিস্তান পাক পারওয়াজ এবং কি সব কিছু খোদাইকৃত ভাবে এখানে মেড ইন পাকিস্তান এবং খোদাইকৃত ভাবে এটা কি সব কিছু খোদাইকৃত ভাবে লেখা আছে। দর্শক দেখেন প্রতিটি জায়গায় প্লাস 4টা পাকা। দর্শক, যারা ভালো মানে পাকিস্তানি 4 পাকা সিলিং ফ্যান দর্শক, তারা অবশ্যই এই সিলিং ফ্যানটা কিনতে পারে নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং কি অনেক বাতাস এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের এই 4 পাকা সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। দর্শক, এটার ভিতরে 2-3টা কালার হয়। দর্শক, এটা হলে একটা হলে আপনার কালোর ভিতরে গোল্ডেন কাজ করা, আর একটা হলে আপনার গোল্ডেনের ভিতরে গোল্ডেন কাজ করা, আর একটা হলে অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন কাজ করা। 3টা কালার দর্শক হয়, যেটা আপনি দর্শক যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন এবং কি কোম্পানির তরফ থেকে দর্শক আপনি পাবেন 50 বছর নিশ্চয়তা, একদম 50 বছর নিশ্চয়তা এবং কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর এবং অরিজিনাল পাকিস্তানি যে লেখা আছে, দেখেন যে রোড গুজরাট পাকিস্তান, প্রতিটি জায়গায় খোদাইকৃতভাবে লেখা আছে। দর্শক, এবং কি ডাবল বেয়ারিংয়ে তৈরি এই সিলিং ফ্যান এবং কি 100% এনার্জি সেভ, বিদ্যুৎ সাশ্রয়, বিদ্যুৎ খুবই কম খরচ হবে। দর্শক, বিদ্যুৎ একদম খুব সাশ্রয়ী, একদম কম খরচ হবে বিদ্যুৎ। আর দর্শক, এটা কোম্পানি হতে পারবে মানে 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 10 বছরের যে কোনো সমস্যা হবে 10 বছরে একদম ফ্রি সার্ভিসিং, 10 বছর একদম ফ্রি সার্ভিসিং।
দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য। দর্শক প্রেসে ডাক অনলি 7,500 টাকা, মাত্র 7,500 টাকা পাবেন অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। আর দর্শক আমি দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় 20 ফ্লাইট ডেলিভারি, কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্টার্টার 409 গভ নিউ মার্কেট ঢাকা 1205, মোবাইল নম্বর 0184506013471985884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং বিস্তারিত জানতে অনলাইনে ফোন করতে পারবেন। দর্শক ফোন করে সরাসরি আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আল্লাহ হাফেজ।